আপনারাই বলুন এই ছেলেটা আইফোন চালাবার যোগ্য কি যোগ্য না। না জজ, ও একদম আইফোন কেনার যোগ্য না। আমি ঘুমাচ্ছিলাম, আমার ঘুমন্ত অবস্থায় কিডনি খুলে নিচ্ছিল। ওর মুখটাই দেখে আমার কলজে শুকিয়ে যাচ্ছে। ওকে এক্ষুনি ফাঁসি দাও। আইফোন তো আমি কিনবই বুড়ি, তোর দিন ঘনিয়ে এসেছে। আরে স্যার, ও আইফোনের শোরুমে আইফোন চুরি করতে এসেছিল। আমি যেই ধরেছি ওকে, ও আমার জায়গা মতো লাথি মেরে পালিয়েছে। চোর চোর মার শালাকে মার। আরে কাকা, আমার কাছে কুকুরের কিডনি এনে বলে এটা মানুষের কিডনি বলে বিক্রি করতে এসেছিল এই শালা। কি তর্কটা ছোড়া রে বাবা। তো জজ সাহেব, এর থেকে প্রমাণ হয়ে গেল যে সানি দেওয়াল পুরো তার কাটা মাল। ও আইফোন চালাবার যোগ্য না। আমি কোর্টের কাছে অনুরোধ করব যেন ওর কাছ থেকে আইফোন চালাবার লাইসেন্স কেড়ে নেওয়া হোক, আর ওর হাতে একটা নোকিয়া 3310 বোতাম ওরা ফোন ধরিয়ে দেওয়া হোক। সব গাঁজাখড়ি লজিক শোনার পর কোর্ট এই সিদ্ধান্তে এসছে যে সানি দেওয়ালের কাছ থেকে চিরজীবনের মতো আইফোন চালাবার লাইসেন্স কেড়ে নেওয়া হবে। মজা পেয়েছো? আর কোর্ট সানি দেওয়ালকে নির্দেশ দিচ্ছে সে যেন তার কাছে অ্যাপেলের কোনো প্রোডাক্ট না রাখে। যদি তার কাছ থেকে অ্যাপেলের কোনো প্রোডাক্ট না, তোরা সবাই মিলে আমাকে ফাঁসাচ্ছিস। ওই ওই বুড়ো, তুই আমি আইফোন কিনতে দিবি নি বুড়ো। আজ তোকে ছাড়বো না বুড়ো, আজ তোর কিডনি বেঁচে আমি আইফোন কিনবো বুড়ো। তোকে এখানেই মেরে দেবো, দেখি কি আমাকে আটকায়। ওই বুড়ো, তুই জানিস আমরা কতদিনের স্টক আইফোন কেনার? ওই বুড়ো, ধর শালাকে। আমার রাস্তায় আসবি না। দেখ, আমি একে টপকে দিয়েছি, এবার আমি এর কিডনি বেচে আইফোন কিনবো। আমার রাস্তায় আসবি না, না তোরটাও ছাড়বো না। No, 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 no. বাপরে, পোদের চুল গলায় আটকে গেছে। কিরে সালা, দাঁতের সমস্যা? না, আমার দাঁত ঠিক আছে। তবু আমরা এক দেবো, যা বলছি চুপচাপ শোন। হ্যাঁ, কলগেট অ্যাক্টিভ খৈনির সাথে দাঁতের সমস্যার কোনো চান্সই নেই। এতে আছে চুনের মাইক্রোক্রিস্টালস। এটা আপনার কালো দাঁতকে সাদা করে দেয়, যেন কলগেট তো নয়, পুরো ফেয়ার অ্যান্ড লাভলি। আর বাকি দুটোকে কি ছিঁড়তে রেখে দেয় আমি নিজেও বুঝতে পারি না। কলগেট খৈনি চুন ফ্লিপকার্টে পেয়ে যাবে। কলগেট। আরে, নতুন বাথরুম। আমির খান, এই বাথরুমে কে হাঁকবে? তোমরা সবাই চাবি দাও। এই নাও। দরকার নেই, আমার পায়খানা এর থেকে ভালো। দেখান তাহলে। এই, হাঁকা বন্ধ কর। আমার মাঠে হাঁকা বন্ধ কর। আমার জমিতে যদি আর একটা মানুষেরও গু পড়ে, সবাই ছোচাবে ঠিকই, তবে সেখানে জল নয়, থাকবে বিচুটি পাতা। কেউ হাঁকা বন্ধ করবে না। No, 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 no. তোর জন্য যদি এই গ্রামবাসীদের একজনেরও হাঁকা আটকেছে, তাহলে তোর বিচি কেটে আমি গঙ্গায় ভাসিয়ে দেব। ওয়াও, ফ্যান্টাস্টিক! কি দৃশ্য! ওখানে নিয়ে যাবে? ওই উপরে? ওখানে আমি হাঁকবো। ওখানে হাঁকবে? খুব সাবধান কিন্তু, নিচে অনেক লোকেরা চান করে, তোমার মালকড়ি ওদের গায়ে পড়তে পারে। ছোটবেলায় স্বপ্ন দেখতাম আমি পাহাড়ের উপর বসে হাঁকবো, তুমি আমায় নিয়ে যাবে? সামলে, অনেক স্লিপ আছে কিন্তু। এইখানটায় বসে পড়ো। এই, আমার সামনেই বসে পড়বে নাকি?